আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব কনস্ট্রাকশন সাইটে কাজ করতে গেলে সবচেয়ে মেনটেন করতে হয় সেফটিটা। আর সেই সেফটি নিয়েই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। কি অবস্থা! এভাবেই বিপদ হয়। হ্যাঁ, এসব সবকিছু আমাদের মাথায় রাখতে হবে, কারণ বিপদ আপদ আসতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। দেখুন, ব্রেকে কাজ করতেছে না, শেষ। দেখুন, এটা মর্মান্তিক, এটা কিন্তু হয় কনস্ট্রাকশন সাইডে, এইসব হয় কিন্তু। অবাস্তব কিছুই না, বাস্তবই তো। বাস্তব, এরকম বহুত ঘটনা ঘটে। সে নিজেও জানেন আসলে সেটা খোলা আছে নাকি। শেষ। অল্প সময়ের মধ্যে বড় ধরনের অ্যাক্সিডেন্ট, এটা অনেক হয়, এটাও হয়। মানে একটুখানি সতর্কতা, অসতর্কতার কারণে কিন্তু এমন ঘটনা ঘটে। সে কিন্তু নিজেও জানে না সেটা খুলে যাবে কিনা, কারণ এটা নিজেদের মধ্যেই রাখতে হবে যে আসলে রিস্ক, কনস্ট্রাকশন জগৎটাই রিস্ক। হ্যাঁ, দেখুন, খুব অল্প সময়ের মধ্যে দুর্ঘটনা ঘটে। হ্যাঁ, দেখুন কি অবস্থা, শেষ। লাইফ এমন, আসলে বাস্তব এরকম ঘটনা ঘটে। যারা কনস্ট্রাকশন সাইডে কাজ করে তারা খুব ভালো করেই জানেন। আমি সর্বশেষ সবার উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আপনারা কনস্ট্রাকশন সাইডে কাজ করতে গেলে অবশ্যই আপনাদেরকে মেনটেন করতে হবে সেফটিটা। সেইখানকার সেফটি ফলো করতে হবে, কারণ হয়েছে কি, একটি ভুল সারা জীবনের কান্না। তো এই কথা বলে শেষ করতেছি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, হেফাজতে রাখে, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, এই দোয়া কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।